বাঙালি বসন্ত চেনে না, তা কি হয়? ভালোবাসা আর আবেগের প্লাবনে বাঙালি ভেসে রয়। বাংলা সত্তা তাই তো কবির ভাষায় বাউলের গানে মাটির কথা কয়। এপার বাংলা ওপার বাংলা জেগে রয় খালে বিলে। শাপলা ফুলের ঘ্রাণ চুষে নেয় মৌমাছিরা মিলে। বনের জলে নদীর টানে ভাসিয়ে নেয় ভিটা মাটি। পলিমাটিরা আবারও জেগে ওঠে, এই যে সোনার থেকেও খাঁটি। শরতের আকাশ মাঝে মাঝে মেঘ যেন শিমুল গাছের তুলো। যত দূরেই যাও যেখানেই রও, বাঙালি হলে মনে থাকবে তোমার গ্রামের বাড়ির রান্নাঘরের মায়ের হাতে বসানো মাটির হাঁড়ি আর চুলা। বর্ষার রাতে ইলিশ পাতে তেলে ভাতে যেন এক হলুদ রঙের খেলা। বাঙালি বলেই যায়নি ভুলে পহেলা বৈশাখের ওই রমনা বটমূলের মেলা। রোজ সকালে ঘুম ভাঙতে বেসুরা এক কাঠঠুকরা ঠকর ঠকর শব্দ তুলে গান গেয়ে যায় শিমুলের ওই শুকনো প্রাণহীন ডালে। প্রথম বর্ষার বানের জলে একে ঝাঁক রঙিনী পুটি ধরা পড়েছে মেজো মামার জালে। গ্রামের ওই মাটির হাড়ি মাটির বাড়ি যাই কি করে গো ভুলে। বাংলা আমার, আমি বাংলার, রাখিনি কখনো নিজেকে এতটুকু গোপন করে। শাপলা শালুক ডাহুক টিহুক বন জঙ্গল আর নলখাগড়ার বন, শীতের সকালে ফোটায় জমানো খেজুরের রসে কেড়ে নিয়েছে মন। এদেশ বিদেশ যে দেশেই যাও, বাঙালির মতো এত আপন বাঙালি আর তো কোথাও নেই। এই সবুজ গালিচায় জন্ম নেওয়া প্রতিটি মানুষ যেন মোরা আপন ভাই। রণাঙ্গনে রক্ত চক্ষু উপরে ফেলেছি লাঠি খুন্তি আর অর্ধ অনাহার দেহে। বাংলার তরে বারবার জেগে ওঠা বাঙালিকে রূপ পেকে। শত বছর পেছনে ফেলে আসা পায়ে হাঁটা মেঠো পথ রচনা করেছে নতুন এক ইতিহাস। বাংলা ভাষা, বাংলার স্বাধীনতা এখনো বাঙালির 12 মাস। জয় বাংলা। লেখক শিবলি সাদিক, কণ্ঠে মাতাল বাবু।